হাই বন্ধুরা, আমি অসীমা। রান্না ও প্রাকৃতিক সৌন্দর্য চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। তো সিকিমে কাটানো আমাদের আরও একটি সুন্দর দিন আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওয়াটারফল দেখুন বন্ধুরা, জাস্ট অসাধারণ। তো আমার এতটাও সাহস ছিল না যে আমি এরকমভাবে দড়ির ওপর দিয়ে যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন হ্যাঁ, লেখা আছে সিকিম। তো যাচ্ছে দেখুন কত সুন্দর। আমি তো সাহস করতেই পারিনি আর যেতেও পারিনি। তো দেখুন বন্ধুরা, ওয়াটারফল এখান থেকে পাহাড়ের ওপর দিয়ে জল পড়ছে আর সেটা বয়ে যাচ্ছে এই যে এই জায়গা দিয়ে। এই যে একটা দেখতে পাচ্ছেন ব্রিজ আছে ওপারে যাওয়ার জন্য, আর এর তলা দিয়ে ওয়াটারফলের জলটা বয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। লাইক ও সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, এরকম আরও সুন্দর ভিডিও দেখার জন্য প্রকৃতির।